হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতন আমি আপনাদের সামনে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা মূলত আলোচনা করব কিভাবে বাজিগার পাখির 1 ফুট তৈরি করবেন। আমরা আরও এই ভিডিওতে আলোচনা করব যে কেন পাখিকে 1 ফুট দিতে হবে। তো বেশি কথা না বলে চলুন ভিডিও শুরু করা যাক। তো পাখির প্রয়োজনীয় ক্যালসিয়ামের চাহিদা পূরণ করার জন্য 1 ফুট খুবই অত্যাবশ্যকীয় একটি উপাদান। আপনার পাখিকে সুস্থ সবল রাখার জন্য অবশ্যই আপনাকে 1 ফুট দিতে হবে। মনে রাখবেন, আপনি যখন পাখিকে ব্রিডিংয়ের জন্য দিবেন, অর্থাৎ ডিম এবং তার থেকে বাচ্চা পাওয়ার আশায় তখন তাদেরকে জোড়া দিবেন, অবশ্যই কিন্তু আপনাকে তার আগে পাখিগুলোকে ভালোভাবে 1 ফুট খাওয়াতে হবে, সপ্তাহে 2 থেকে 3 দিন। কেননা যদি 1 ফুটটা তাদেরকে যথাযথভাবে দেওয়া যায়, তাহলে যে এরা ডিম দিবে সেই ডিমটি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। এই কারণে আপনার পাখিকে নিয়মিত 1 ফুট দিতে হবে। এবং এই 1 ফুট তৈরি করার কিছু প্রসেস আছে, চলুন সেই প্রসেসটি আপনাদেরকে আমি দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল, আপনি 1 ফুটের সাথে বিভিন্ন রকমের শাকসবজি অ্যাড করবেন কুচি কুচি করে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এরপর আপনারা সেদ্ধ ডিম খোসা ছাড়িয়ে কুচি কুচি করবেন এবং অতঃপর একটি মিক্স করবেন। করার পর এটি যদি আপনি পাখির সামনে দেন, পাখি খাওয়া শুরু করবে। তো এটাই ছিল আসলে কিভাবে আপনারা 1 ফুট তৈরি করবেন তার একটি প্রসেস। তো আশা করি আপনারা এইভাবে আপনাদের পাখির জন্য 1 ফুট তৈরি করবেন।